বাদাম খেতে খেতে জানলার হাওয়া খাওয়া তো মজাই আলাদা। আরে এখন আমার কে ফোন করলো? আরে শাশুড়ি মা। আরে তাড়াতাড়ি সরো, তোমার মা কল করেছে, এটা আমাকে দাও আর যাও এখান থেকে। হ্যাঁ মা বলেন। আরে বৌমা কি করছো? এই তো মা থালা বাসন ধুচ্ছি, আজকে তোমাদের বাড়ি আমি আসছি। ও আচ্ছা আসেন আসেন। আরে বাপরে শাশুড়ি মেয়ে তো আসছে, তাড়াতাড়ি রান্নাঘরটা পরিষ্কার করে ফেলি, দেখে আসছি তো কত দূরে আসছে। আরে ওই তো বাড়ির কাছে পৌঁছে গেছে, তাড়াতাড়ি বাড়িঘরটা পরিষ্কার করে ফেলি। যদি এরকম নোংরা অবস্থায় বাড়িঘর দেখে তাহলে তো আমাকে বাড়ি থেকে তাড়িয়ে দেবে। আরে বাপরে আমি যে কি করি ভেবে পাই না, একা হাতে এইটুকু টাইমে কি আমি পুরো বাড়ি পরিষ্কার করতে পারি? ওকে বললাম কি বাড়িটা একটু পরিষ্কার করে দাও, সে তো আমার কথা শুনেই না। কারণ ওকে তো আর কিছু বলবে না, যত দোষ আমার দিবে আর সব কথা আমাকে শোনাবে। কারণ আমার শাশুড়ি মা একটু নোংরা পছন্দ করে না, আর আমি একা মানুষ, বাড়িঘর কতবার পরিষ্কার করবো। যাই শাশুড়ির জন্য একটু শরবত করে রাখি। বাড়ি এলো কি এলো? আরে এই তো চলে এসছে। আরে বৌমা ঘরটা তো অনেক সুন্দর করে রেখেছো, আমি তো এরকম একটা বৌমা চেয়েছি।